অনেকদিন আগের কথা, হঠাৎ করে পৃথিবীতে উল্কাপিণ্ড পড়ে, এখান থেকে একটা ভয়ঙ্কর অ্যানাকোন্ডা তৈরি হয়। এরপর সে চিট্টুর বাড়ির দিকে চলতে শুরু করে। এরপর সে জানালা দিয়ে চিট্টুর ঘরে ঢুকে পড়ে। এরপর সে চিট্টুর বিছানায় চলে যায়। কিছুক্ষণের মধ্যে সে মুখের ভিতরে ঢুকে যায়। এরপর তার শরীর প্রচন্ড ভাবে খারাপ হতে শুরু করে। এরপর চিট্টুর মা একটা অ্যাম্বুলেন্সকে ফোন করে। চিট্টুকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপর তার অপারেশনের কাজ শুরু করে। তখনই তার পেট থেকে ভয়ঙ্কর মনস্টার বের হয়ে আসে। এরপর সবাইকে তাড়া করতে শুরু করে। ঠিক তখনই চিট্টুর মা সাহসিকতার সাথে চিট্টুকে রেখে আগুন নিবানোর কেমিক্যাল নিয়ে তার কাছে চলে যায়। এরপর কেমিক্যাল তার মুখে ছুঁড়ে মারে, সে ধ্বংস হয়ে যায়। এমন মায়ের জন্য একটা লাইক দিতেই পারো।